সুপ্রিয় শিক্ষার্থীরা, সমাজকর্ম অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত। সমাজকর্ম একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনায় থাকব আমি মোহাম্মদ আবু সাইম, প্রভাষক সমাজকর্ম বিভাগ, ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ, ঠাকুরগাঁও। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি প্রত্যাশা করব তোমরা পুরোটা সময় ধরে ভিডিওটি দেখবে এবং আমার আলোচিত সকল বিষয়াবলী মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করবে এবং তোমাদের পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে তা বাসায় বসে অধ্যয়ন করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই করোনা মহামারীর কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা যখন পুরোপুরি বন্ধ, তখন অনলাইন ক্লাসের মাধ্যমেই আমরা আমাদের আগামীর কাণ্ডারি শিক্ষার্থীদেরকে প্রশিক্ষিত করার চেষ্টা করছি। সে কারণে আমি আশা করব আমার সুপ্রিয় শিক্ষার্থীরা অনলাইনে যেসব ক্লাস নেওয়া হচ্ছে সেগুলো তারা খুব মনোযোগ সহকারে করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে সমাজকর্ম প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের বেশ কয়েকটি ক্লাস তোমরা করেছো। এরই ধারাবাহিকতায় আমরা দ্বিতীয় অধ্যায়ের আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে দেখা যাচ্ছে একটি ইঞ্জিন, ইঞ্জিন দিয়ে কোনো কিছু পরিবহন করা হচ্ছে, এবং দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে যে একটি কারখানা, কারখানার ভিতরে বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে কাজ করা হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা আন্দাজ করো তো এই ছবিগুলো দ্বারা আসলে কী বোঝানো হচ্ছে? হ্যাঁ, এই ছবিগুলো দ্বারা আমাদের আজকের পাঠ শিল্প বিপ্লবকে বোঝানো হচ্ছে। অতএব আমরা আজকে সমাজকর্ম প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের শিল্প বিপ্লব পাঠটি আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠ শেষে তোমরা যা যা শিখবে, শিল্প বিপ্লব কী তা বলতে পারবে, আর্থসামাজিক জীবনে শিল্প বিপ্লবের বিভিন্ন প্রভাব কতটুকু তা ব্যাখ্যা করতে পারবে, সমাজকর্ম পেশার বিকাশে শিল্প বিপ্লবের ভূমিকা বিশ্লেষণ করতে পারবে এবং বাংলাদেশে শিল্প বিপ্লবের প্রভাব ও এই প্রভাব মোকাবেলায় সমাজকর্মের কী ভূমিকা তা তোমরা শিখতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার পাঠে প্রবেশ করব। পাঠের শুরুতেই চলো আমরা একটা ভিডিও দেখে নিই, আসলে ভিডিওতে কি দেখানো হচ্ছে। Welcome to a new Happy Learning video. Today, we're going to learn about a period of history very important and very revolutionary. Today, we're going to learn about the Industrial Revolution. The Industrial Revolution is a stage of history that goes from 1780 to 1850 and began in England. For almost the entire history of mankind, life had been based on agriculture and livestock. At the end of the 18th century, the Englishman James Watt invented, or rather perfected, the steam engine. Until then, the artisans had been dedicated to the manufacturing of utensils with their own hands in small workshops, but with the arrival of the steam engine, that changed forever. This machine used the energy of steam to transform it into power and moving other machines. These new machines were applied to the industry and began to do the work that the artisans used to do. So the small artisan workshops were disappearing, giving way to big factories. The steam engine was also used for transport, and the first trains and steamboats were manufactured, which facilitated trade and travel between cities and countries. Europe was filled with trains. During the Industrial Revolution, the Royal Society, dominated by the nobility, stopped being as important as it was, and the urban society, dominated by the bourgeois,
started to appear. The bourgeois were normal people who had become powerful and rich thanks to trade. Since they had a lot of money, they started investing in technology and were the first to build factories. The workers, also called proletarians, were the people who did not have wealth. Not being able to make a living in the countryside or in the villages, they emigrated to the big cities to work in the factories. At first, they worked in very bad conditions and for very little money, meaning that many children had to work on very hard and dangerous tasks so that their families could feed themselves. The workers asked for rights to work in a dignified and safe way, and the owners, the bourgeois, did not want to give it to them. After many conflicts, strikes and fights, the workers managed to make the workday last 8 hours and allow them to rest on Sundays or take vacation days. And also, children were protected so they did not have to work anymore. Today, we continue to use many of these rights, and also many of the machines we use are developments of those first steam engines. You already know that knowing the past allows us to understand the present and improve the future. Goodbye, friends. Until the next video. Ah, and do not forget to subscribe to Happy Learning TV. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ভিডিওর মাধ্যমে দেখলাম যে কিভাবে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা জেমস ওয়াটের স্টিম ইঞ্জিন আবিষ্কারের মাধ্যমে আস্তে আস্তে শিল্পভিত্তিক সমাজ ব্যবস্থায় রূপান্তরিত হয়েছে। আমরা দেখলাম যেসব শ্রমিক আগে কৃষিক্ষেতে শ্রম দিতেন, কৃষিক্ষেতের শ্রম দেওয়ার মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করতেন, সেই সব শ্রমিকই আস্তে আস্তে তারা ইন্ডাস্ট্রি সেক্টরে বা শিল্পক্ষেত্রে স্থানান্তরিত হয় এবং শিল্পক্ষেত্রে তারা শ্রম বিনিয়োগ করে, ফলশ্রুতিতে তারা আগের চেয়ে বেশি ইনকাম করতে সমর্থ হয়। এবং এই শিল্প বিপ্লব সমগ্র মানব জাতির ভিতরে দুটো জাতির সৃষ্টি করে ফেলে। একটি হচ্ছে বুর্জোয়া শ্রেণী, অর্থাৎ যাদের হাতে উৎপাদনের যথেষ্ট মূলধন রয়েছে এবং কারখানা রয়েছে, এবং যথেষ্ট মূলধন থাকার কারণে তারা বেশি বেশি কারখানা স্থাপন করতে পারে, তারা কোনো শারীরিক শ্রম সেখানে বিনিয়োগ করেন না। আর অপরদিকে আরেকটি শ্রেণী রয়েছে, যারা হচ্ছে প্রলেতারিয় শ্রেণী বা নির্যাতিত শ্রেণী, শ্রমিক শ্রেণী, তারা সেই সব বুর্জোয়াদের প্রতিষ্ঠিত কলকারখানায় কাজ করে নিজের শারীরিক পরিশ্রমকে ইনভেস্ট বা বিনিয়োগের মাধ্যমে তারা সেখান থেকে যা উৎপাদন করে উৎপাদনের হারে তারা একটা লভ্যাংশ পায় বা তারা তাদের মজুরি পায়। তাহলে আমরা ভিডিও থেকে দেখলাম যে কৃষিভিত্তিক শিল্প সমাজ ব্যবস্থা আস্তে আস্তে শিল্পভিত্তিক সমাজ ব্যবস্থায় রূপান্তরের প্রক্রিয়াই হচ্ছে আসলে শিল্প বিপ্লব। এই শিল্প বিপ্লবের কারণে আমরা দেখতে পাচ্ছি আবাদি জমির পরিমাণ কমে গিয়ে সেখানে শিল্প কারখানা স্থাপিত হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের এই ভিডিওতে দেওয়া মেসেজ। এখন আমরা পরবর্তী স্লাইডগুলোতে দেখব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে দেখা যাচ্ছে নারী পুরুষ মিলে কৃষিক্ষেতে কাজ করছে, এবং দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে নারী পুরুষ মিলে কলকারখানায় কাজ করছে। এই যে কৃষিভিত্তিক কার্যক্রম আস্তে আস্তে শিল্পভিত্তিক কার্যক্রমের দিকে ধাবিত হচ্ছে, বা কৃষিভিত্তিক উৎপাদন ব্যবস্থা আস্তে আস্তে শিল্পভিত্তিক উৎপাদন ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে, এটাই হচ্ছে শিল্প বিপ্লব। এই শিল্প বিপ্লব প্রথম শুরু হয় ইংল্যান্ডে 1750 বা 1760 সালের দিকে, এবং এটা 1860 সাল ব্যাপী স্থায়ী হয়। এই শিল্প বিপ্লবটি মূলত শুরু হয়েছিল জেমস ওয়াটের স্টিম ইঞ্জিন আবিষ্কারের মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ভিডিও থেকে যে ধারণাটি পেলাম, এখানে আমরা ছবির মাধ্যমেও তাই দেখানোর চেষ্টা করেছি। এখানে আসলে বোঝানো হয়েছে যে সমাজ ব্যবস্থার এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তরের প্রক্রিয়াটাই হচ্ছে শিল্প বিপ্লব। এখানে তোমাদের জানা প্রয়োজন যে
চেঞ্জ মানে হচ্ছে পরিবর্তন, বিপ্লব মানে এটাও এক প্রকার পরিবর্তন, আবার আরেকটি আছে ইভলিউশন বা যেটাকে আমরা বলতে পারি বিবর্তন। তো পরিবর্তন হচ্ছে এক অবস্থা থেকে আরেক অবস্থায় যে কোনো প্রকার পরিবর্তন হচ্ছে চেঞ্জ। আর যখন একটা পরিবর্তন নির্দিষ্ট একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে দীর্ঘ সময়ব্যাপী ধীরে ধীরে হয় তখন তাকে বলা হয় বিবর্তন। আর যখন কোনো পরিবর্তন খুব দ্রুত গতিতে সম্পাদিত হয় এবং আগের অবস্থাকে টোটালি পরিবর্তন করে দেয় তখন তাকে বলা হয় বিপ্লব। তো শিল্প বিপ্লব হচ্ছে আমাদের কৃষিভিত্তিক যে সমাজ ব্যবস্থা ছিল, আমরা প্রকৃতির উপর নির্ভরশীল যে সমাজ ব্যবস্থা কায়েম করেছিলাম এবং যে সমাজ ব্যবস্থায় আমরা বসবাস করেছিলাম, সেই শিল্প ব্যবস্থা সেই কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থাকে একেবারে ড্রাস্টিক্যালি বা খুব তড়িৎ গতিতে যে পরিবর্তনটা এনে দিয়েছে জেমস ওয়াটের আবিষ্কৃত স্টিম ইঞ্জিন, তার বদৌলতে আমরা একেবারে তার টোটাল বিপরীত একটা সমাজ ব্যবস্থা দেখতে পাই, যেটি টোটালি আর শিল্প কারখানার উপর নির্ভরশীল, অর্থাৎ শিল্প থেকে উৎপাদিত দ্রব্যাদি এবং শিল্প কারখানার যন্ত্রপাতির উপর নির্ভরশীল যে সমাজ ব্যবস্থা দেখতে পাই সেটি হচ্ছে শিল্প সমাজ। আর এই প্রক্রিয়াটাই হচ্ছে শিল্প বিপ্লব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখে নিব যে জেমস ওয়াট দেখতে কেমন। এই জেমস ওয়াট 1736 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1819 সালে তিনি মৃত্যুবরণ করেছেন গ্রিনোক স্কটল্যান্ডে। তিনি একজন স্কটিশ, স্কটল্যান্ড ইংল্যান্ডের অংশ, এই জন্য ইনাকে ইংলিশও বলা হয়। তিনি গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে বৈজ্ঞানিক যন্ত্রের নির্মাতা রূপে তার কর্মজীবন শুরু করেছিলেন। আর তিনি 1769 সালে বাষ্পীয় ইঞ্জিন বা স্টিম ইঞ্জিন তৈরি করেছিলেন, যার ছবি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই স্টিম ইঞ্জিনই শিল্প বিপ্লবের সৃষ্টি করেছে। আর তৃতীয় ছবিতে তোমরা একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছ, ইনি আর্নল্ড জোসেফ টয়েনবি বা সংক্ষেপে টয়েনবি। ইনি একজন ব্রিটিশ ঐতিহাসিক, তিনি সর্বপ্রথম শিল্প বিপ্লব শব্দটি তার একটি প্রবন্ধ লেকচার্স অন দ্য ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অব দ্য 18th সেঞ্চুরি ইন ইংল্যান্ড, এই প্রবন্ধে তিনি শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন এবং তিনি এই প্রবন্ধের মাধ্যমে শিল্প বিপ্লবকে তুলে ধরেন। তাহলে আমরা শিল্প বিপ্লবের ক্রমবিকাশে দুজন ব্যক্তি এবং একটি যন্ত্রকে আমরা অনুঘটক হিসেবে ধরে নিতে পারি, যে এই তিনটার এই দুই ব্যক্তি এবং তাদের এবং সরি জেমস ওয়াটের আবিষ্কৃত এই বাষ্পীয় ইঞ্জিনই শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করেছিল বা শিল্প বিপ্লবের সৃষ্টি করেছিল। এই শিল্প বিপ্লব কিন্তু এখনও চলমান রয়েছে। আমরা শিল্প বিপ্লবকে বোদ্ধাগণ তিনটি ভাগে চারটি ভাগে ভাগ করেছেন, প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব, তৃতীয় এবং চতুর্থ। এখন বলা হচ্ছে যে চতুর্থ শিল্প বিপ্লব হবে মানুষের মস্তিষ্ককে কৃত্রিমভাবে যন্ত্রের মধ্যে প্রবিষ্ট করে একটি যান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা, যেখানে মানুষের বুদ্ধিমত্তা যন্ত্রের থাকবে। এইরকম একটি চতুর্থ শিল্প বিপ্লবের কথা ভাবা হচ্ছে, সেটি সম্পূর্ণ কম্পিউটার নিয়ন্ত্রিত হবে, ডিএনএ কম যে কম্পিউটারটি আমাদের সমাজ ব্যবস্থাকে পরিচালিত করবে সেই কম্পিউটারটিকে বলা হচ্ছে ডিএনএ কম্পিউটার, যেটি মানুষের বুদ্ধিমত্তাকে কৃত্রিমভাবে ব্যবহার করে সমাজকে নেতৃত্ব দিবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বলতে পারি শিল্প বিপ্লব শুধুমাত্র 1750 বা 1760 সাল থেকে 1860 সাল পর্যন্ত স্থায়ী ছিল না, বরং 1760 সাল থেকে 1860 সাল পর্যন্ত শিল্প বিপ্লবের ছিল মূলত বেড়ে ওঠার কাল। তারপর থেকে শিল্প বিপ্লব বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ পরিগ্রহ করেছে এবং আধুনিক কম্পিউটার সেই শিল্প বিপ্লবকে অন্যমাত্রা দিয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই শিল্প বিপ্লব আমাদের জীবনের সকল স্তরেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এর রয়েছে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, আমরা এগুলো দেখব। যে প্রাকৃতিক শক্তি নির্ভর যান্ত্রিক উৎপাদন প্রক্রিয়ার প্রবর্তন। প্রাকৃতিক শক্তি কি? প্রাকৃতিক শক্তি হচ্ছে যেমন রোদ, একটি প্রাকৃতিক শক্তি, বাতাস, পানি, এগুলো হচ্ছে প্রাকৃতিক শক্তি। এই প্রাকৃতিক শক্তি নির্ভর যান্ত্রিক উৎপাদন প্রক্রিয়ার প্রবর্তন। তারপর পরমাণু একটি প্রাকৃতিক শক্তি, এগুলো ব্যবহার করে যান্ত্রিক উৎপাদন প্রক্রিয়া প্রবর্তন হয়েছে শিল্প বিপ্লবের মাধ্যমে। কৃষিভিত্তিক পেশার পরিবর্তে শিল্পভিত্তিক পেশার উপর নির্ভরশীলতা বৃদ্ধি, তোমরা ভিডিওতে দেখেছ যে ব্যক্তি আগে কৃষিক্ষেত্রে শ্রম দিত সে ব্যক্তি কৃষিক্ষেত্র থেকে শ্রমকে তুলে নিয়ে শিল্পক্ষেত্রে সে ইনভেস্ট করেছে,
ফলাফল সে কৃষি ক্ষেত্রে যে টাকা ইনকাম করতে পারতো শিল্প ক্ষেত্রে গিয়ে তার ইনকাম বহুগুণে বৃদ্ধি পায়। ফলশ্রুতিতে মানুষ কৃষিভিত্তিক পেশাকে পরিবর্তন করে শিল্পভিত্তিক পেশায় রূপান্তরিত করে। এবং শ্রম বিভাগ এবং শিল্পের বিশেষায়িতকরণের সুযোগ সৃষ্টি হয়। তোমরা জেনে থাকবে যে শিল্প বিপ্লবের কারণে শ্রম বিভাজন তৈরি হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রের জন্য নির্দিষ্ট কর্মের সৃষ্টি হয়েছে। যেমন যিনি কম্পিউটার বিষয়গুলি দেখবেন তিনি হবেন কম্পিউটার ইঞ্জিনিয়ার, যিনি শিল্প বিষয়ক বিষয়গুলি দেখবেন তিনি হবেন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার, যিনি এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে দেখবেন তিনি হবেন অ্যাগ্রিকালচারিস্ট বা কৃষিবিদ। এরকম শ্রম বিভাজনের সৃষ্টি হয়েছে এবং এই শ্রম বিভাজনের ভিত্তিতে বিশেষায়িত শিল্প প্রতিষ্ঠানেরও সৃষ্টি হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই শিল্প বিপ্লবী নগরায়ণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করেছে। নগরায়ণ প্রক্রিয়া হচ্ছে, আমরা জানি যে সৃষ্টির আদিতে নগর বলে কোনো জিনিস ছিল না। সর্বপ্রথম যে নগরের কথা জানা যায় সেটা গ্রিসের অ্যাথেন্স এবং স্পার্টা, এই দুটো নগর মানুষের প্রথম সৃষ্ট নগর বা শহর ব্যবস্থা। এই কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা যখন এই শিল্প প্রতিষ্ঠানের প্রভাবে আস্তে আস্তে শহরের সমাজে রূপান্তরিত হয় তখনই তাকে বলা হয় নগরায়ণ প্রক্রিয়া। এটি একটি জীবনব্যাপী প্রক্রিয়া, এই প্রক্রিয়া শুরু হয়েছে, এর কোনো শেষ নেই, এটি চলতেই থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই শিল্প বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটি ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ ও বস্তুবাদী দৃষ্টিভঙ্গির বিকাশ ঘটিয়েছে। ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ বলতে বোঝানো হয় যে প্রত্যেকটা ব্যক্তি চিন্তা চেতনা এবং কর্মের দিক থেকে আলাদা, এখানে একজন ব্যক্তিকে আরেকজন ব্যক্তির সাথে জুড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেক ব্যক্তি আলাদাভাবে চিন্তা করে, আলাদাভাবে কাজ করে এবং তার আমরা যাকে বলি লাইফ স্টাইল বা জীবনধারণ পদ্ধতি সম্পূর্ণটাই আলাদা। এটি শুধুমাত্র শিল্প বিপ্লবের কারণেই সৃষ্টি হয়েছে এবং মানুষ অনেক বেশি বস্তুবাদী হয়ে গেছে। এখন মানুষ তার উৎপাদিত দ্রব্য সামগ্রীর প্রতি যতটা বিশ্বাস পোষণ করে ততটা বিশ্বাস পোষণ সে তার নিকট কোনো ব্যক্তির সাথেও করে না। এই জন্যে এই তাদের দৃষ্টিভঙ্গিটাকে বলা হচ্ছে বস্তুবাদী দৃষ্টিভঙ্গি, অর্থাৎ তারা টাকা ইনভেস্ট করবে, সেখান থেকে উৎপাদন হবে, উৎপাদন করার পরে সেটাকে বাজারজাত করে তার থেকে কিছু পাবে, এই ধারণায় তারা এখন বর্তমানে বিশ্বাসী। এজন্য এটাকে বলা হচ্ছে বস্তুবাদী দৃষ্টিভঙ্গি। এই বস্তুবাদী দৃষ্টিভঙ্গির বিকাশে শিল্প বিপ্লবের অন্যতম ভূমিকা রয়েছে। এরপরে রয়েছে সামাজিক ক্ষেত্রে বহুমুখী ও পরস্পর সম্পর্কযুক্ত জটিল সমস্যার উদ্ভব। তোমরা জেনে থাকবে যে শিল্প বিপ্লবের ফলশ্রুতিতে গ্রামের মানুষজন আস্তে আস্তে শহরে স্থানান্তরিত হয়, এ কারণে শহরে জনসংখ্যা বৃদ্ধি পায়। এর ফলে শহরে অপরিকল্পিত বাসস্থান গড়ে ওঠে এবং শহরে কলকারখানার পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে সেখানে পরিবেশ দূষিত হয়। তারপরে যে মানুষগুলো গ্রাম থেকে শহরে স্থানান্তর করে গ্রামে তাদের পরিবার থেকে যায়, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিবারটি বিচ্ছিন্ন বা এলিয়ানেশনে ভুগে, এ কারণে তাদের ভিতরে একটা বিচ্ছিন্নতা বোধের মতো মারাত্মক মনসামাজিক সমস্যা তৈরি হয়। এছাড়াও এই শিল্প বিপ্লবের কারণে আরও যেসব সমস্যা তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে পারিবারিক ভাঙন, তারপরে আরও আমরা বলতে পারি যে অবাধ যৌন ব্যবসা, এরকম বিভিন্ন রকম ক্ষতিকর দিকও এই শিল্প বিপ্লবের কারণেই সৃষ্টি হচ্ছে। সমাজ জীবনে ধর্মের প্রভাব এই শিল্প বিপ্লবের কারণেই হ্রাস পেয়েছে এবং প্রকৃতি নির্ভর সনাতনী মানসিকতার পরিবর্তন ঘটেছে। তোমরা হয়তো জেনে থাকবে যে কিছুদিন আগেও যখন আমাদের দেশে উন্নত যন্ত্রপাতির প্রচলন হয়নি তখনও মানুষজন চাষাবাদের জন্য বৃষ্টির অপেক্ষা করে থাকতো এবং বৃষ্টি না হলে তারা সেজন্য বিভিন্ন রকম বিভিন্ন ধর্ম অনুসারে আচার অনুষ্ঠানের আয়োজন করত। কিন্তু বর্তমানে আর সেটা করার প্রয়োজন হচ্ছে না, প্রাকৃতিক বৃষ্টির পরিবর্তে তারা এখন বিভিন্ন রকম ডিপ ইঞ্জিন বা শ্যালো ইঞ্জিনের মাধ্যমে তাদের কৃষিক্ষেত্রকে চাষ করতে পারছে। এই জন্য দেখা যাচ্ছে তাদের ব্যক্তি জীবনে আস্তে আস্তে ধর্মের প্রভাবটা হ্রাস পেতে শুরু করেছে এবং সনাতনী মানসিকতা এখন আর দেখা যাচ্ছে না। সুপ্রিয় শিক্ষার্থীরা, সামাজিক প্রতিষ্ঠান হিসেবে পরিবারের ভূমিকার পরিবর্তন এবং সমাজ জীবনে রাষ্ট্রীয় হস্তক্ষেপ ও নিয়ন্ত্রণ বৃদ্ধি পেয়েছে। সামাজিক ক্ষেত্রে নতুন সামাজিক শ্রেণী ও সম্পর্কের উদ্ভব হয়েছে। তোমরা জেনে থাকবে যে মানুষ যত উন্নত হয় তত তার সামাজিক সম্পর্কের বিস্তার ঘটে, তখন
মানুষ নিজস্ব আত্মীয় স্বজনের বাইরে অন্যান্য মানুষের সাথে সামাজিক সম্পর্ক তৈরি করে। যেমন বিভিন্ন পেশাগত শ্রেণী যারা একই পেশায় থাকে তাদের একই পেশার লোকজনের সাথে আলাদা একটা সামাজিক সম্পর্ক তৈরি হয়ে যায়। এগুলো হচ্ছে শিল্প বিপ্লবের বৈশিষ্ট্য। এবার আমরা দেখব শিল্প বিপ্লবের প্রভাব কি। শিল্প বিপ্লবের প্রভাবকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে সামাজিক প্রভাব আর একটি হচ্ছে অর্থনৈতিক প্রভাব। সামাজিক ক্ষেত্রে এর ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব রয়েছে, অর্থনৈতিক ক্ষেত্রেও শিল্প বিপ্লবের ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব রয়েছে। তোমরা ব্লক ডায়াগ্রামের মাধ্যমে দেখতে পাচ্ছ শিল্প বিপ্লবের প্রভাব সমূহ প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে সামাজিক ক্ষেত্রে প্রভাব আর একটি হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব। সামাজিক ক্ষেত্রে প্রভাবটিও আবার দুই প্রকার, ইতিবাচক এবং নেতিবাচক। অর্থনৈতিক ক্ষেত্রেও প্রভাব দুই প্রকার, ইতিবাচক এবং নেতিবাচক। এবার আমরা দেখব সামাজিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের ইতিবাচক কী কী প্রভাব রয়েছে। সামাজিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের অন্যতম প্রধান যে ইতিবাচক প্রভাব সেটি হচ্ছে যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে সুপারসনিক গতিতে ট্রেন এবং বিমানগুলো চলাফেরা করার কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই আমরা যাতায়াত করতে পারি, এবং কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই এক জায়গার তথ্য আরেক জায়গায় স্থানান্তর করতে পারি। এটি শিল্প বিপ্লবের কারণে সম্ভব হয়েছে। শিক্ষা ও জ্ঞান বিজ্ঞানের প্রসার হয়েছে। তোমরা করোনাকালে যে অনলাইন ক্লাসগুলো করে থাকো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র শিল্প বিপ্লবের কারণে। শিল্প বিপ্লবের কারণে মানুষের সামাজিক নিরাপত্তা কর্মসূচির উদ্ভব হয়েছে, অর্থাৎ শিল্পক্ষেত্রে দুর্ঘটনাকে রোধ করার জন্য শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন শিল্প বিমা। এই শিল্প বিমা একটি অন্যতম সামাজিক নিরাপত্তা কর্মসূচি। এছাড়া রয়েছে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন ভাতা। এগুলো হচ্ছে শিল্প বিপ্লবের কারণে সৃষ্ট বিভিন্ন সুযোগ সুবিধা। এবার আমরা দেখব অর্থনৈতিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের কী কী ইতিবাচক প্রভাব রয়েছে। যেমন শিল্প বিপ্লবের কারণে কর্মসংস্থানের সুযোগ হচ্ছে, নতুন নতুন কলকারখানা স্থাপনের ফলে সেখানে নতুন নতুন শ্রমিকের প্রয়োজন হয়। এক্ষেত্রে একটা বড় রকমের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, এবং যখন আমরা উৎপাদন কাজে যন্ত্রের ব্যবহার করি দেখা যাচ্ছে তখন উৎপাদন বৃদ্ধি পায়। যে কাজটি শিল্প বিপ্লবের আগে 360 জন শ্রমিকের প্রায় এক মাস সময় লাগত, সেই কাজটি এখন একটি মাত্র ক্রেন ব্যবহার করে মাত্র একদিনেই সে কাজ করা সম্ভব হয়। এর মানে আমরা বলতে পারি যে এই শিল্প বিপ্লবের কারণে, অর্থাৎ যান্ত্রিক উৎপাদন ব্যবস্থার কারণে উৎপাদন আগের চেয়ে বহুগুণে বৃদ্ধি পেয়েছে এবং ব্যবসা বাণিজ্য উন্নতি ঘটেছে। ব্যবসা বাণিজ্য এখন নতুন রূপ লাভ করেছে। এখন ব্যবসা বাণিজ্য অনলাইন মাধ্যমেও অনেক প্রসারিত হচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি ই মার্কেটিং, ই শপিং, তারপর অনলাইন বিভিন্ন বিজনেস। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে উৎপাদিত যে কোনো পণ্য বিশ্বের অন্যান্য দেশেও পাওয়া যাচ্ছে। এগুলো সম্পূর্ণই হচ্ছে শিল্প বিপ্লবের ইতিবাচক প্রভাবের ফলাফল। এছাড়া অর্থনৈতিক ক্ষেত্রে যে আমরা উন্নয়ন দেখি, যেমন আমাদের চাষাবাদে আমরা আগে প্রাকৃতিকভাবে বৃষ্টির পানি দিয়ে আমরা আবাদ করতাম, এখন সেখানে আমরা ডিপ টিউবওয়েল বা ডিপ ইঞ্জিন অথবা শ্যালো ইঞ্জিনের মাধ্যমে আমরা সেখানে পানি প্রয়োগ করে আমরা খুব ভালো ফলন ফলানোতে সক্ষম হয়েছি। এছাড়াও দেখা যাচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা যেখানে আগে প্রাকৃতিক বীজ ব্যবহার করতাম সেখানে এখন দেখা যাচ্ছে হাইব্রিড বীজের প্রচলন হয়েছে। এগুলো সম্পূর্ণই হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের ইতিবাচক প্রভাব, যা আমাদের জীবনকে নতুন দিকে মোড় দিয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সামাজিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের কিছু নেতিবাচক প্রভাব রয়েছে। এই শিল্প বিপ্লবের কারণে সামাজিক বিচ্ছিন্নতা তৈরি হয়, অর্থাৎ একই সমাজে বসবাস করার পরেও প্রত্যেকে বিভিন্ন কর্মে লিপ্ত থাকার কারণে একজন আরেকজন থেকে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এবং সামাজিক নিরাপত্তাহীনতা সৃষ্টি হচ্ছে। কারণ এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মানুষ কর্মে নিয়োজিত হওয়ার কারণে কেউ কারো খোঁজ খবর নিতে পারছেন না, ফলশ্রুতিতে মানুষের ভিতরে যে আগে সামাজিক একত্ববোধ বা উই ফিলিং টেন্ডেন্স
টেন্ডেন্সি ছিল সেটা এখন কমে যাচ্ছে, যে কারণে সামাজিক নিরাপত্তাহীনতা সৃষ্টি হচ্ছে, আবাসিক সংকট দেখা দিচ্ছে, কারণ কৃষি জমিকে আস্তে আস্তে শিল্প কারখানা স্থাপনের জন্য ব্যবহার করা হচ্ছে, ফলশ্রুতিতে মানুষের আবাদি জমি এবং আবাসিক সংকট দেখা দিচ্ছে, নৈতিকতা ও মূল্যবোধের অবক্ষয় ঘটছে, কারণ আমরা যে কোনো প্রযুক্তির ইতিবাচক এবং নেতিবাচক দিক দুটোই দেখতে পাই। মানুষ স্বভাবতই ইতিবাচক দিকের চেয়ে নেতিবাচক দিকে বেশি ঝুঁকে যাওয়ার কারণে এই শিল্প বিপ্লব নেতিবাচক দিকে প্রভাবিত হচ্ছে। পারিবারিক সমস্যা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ পারিবারিক ভাঙনের সৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে আগের যৌথ পরিবার ভেঙে এখন নিউক্লিয়ার বা একক পরিবারে রূপ নিচ্ছে। সামাজিক বিভিন্ন সমস্যা যেমন বহুবিবাহ, বাল্যবিবাহ, তারপর নারী নির্যাতন, এরকম বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে। ভৌগোলিক পরিবেশের অবনতি, তোমরা জেনে থাকবে যে আমরা বিশ্বজুড়ে যে বর্তমানে জলবায়ুর পরিবর্তন, এই জলবায়ুর পরিবর্তনের জন্য এককভাবে দায়ী হচ্ছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, শিল্প কারখানাসমূহ। এখানে বিভিন্ন পারমাণবিক উপাদানসমূহ ব্যবহারের কারণে পরিবেশ ড্রাস্টিক্যালি চেঞ্জ হচ্ছে, অর্থাৎ পরিবর্তিত হচ্ছে। এটা বলা হয়ে থাকে যে যদি পৃথিবীর তাপমাত্রা আর 1 সেন্টিমিটারও বাড়ে তাহলে বিশ্বের অনেক নিম্নাঞ্চল তলিয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভৌগোলিক পরিবেশের অবনতির পিছনে শিল্প বিপ্লবের একটা নেতিবাচক প্রভাব রয়েছে। অপরাধ প্রবণতা, তোমরা ইতিমধ্যে জেনে থাকবে যে এই শিল্প বিপ্লবের কারণে মানুষের অপরাধ প্রবণ হওয়ার প্রবণতাটা খুব বেশি বৃদ্ধি পাচ্ছে, কারণ অপরাধ সংগঠন করার সকল উপাদান এখন মানুষের হাতের নাগালে। অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে এবং সামাজিক রীতিনীতি ভাঙ্গন দেখা দিচ্ছে। আগে বড়দের শ্রদ্ধা করার বিষয়টা অনেকটা সামাজিকভাবে বাধ্যবাধকতামূলক একটা নিয়ম নীতি ছিল, সেটি এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। তারপরে সামাজিক অনেক নিয়ম নীতি যেগুলো আমরা সামাজিকভাবে পালন করতাম, সামাজিক সমাজের নিয়ম নীতিকে সম্মান করতাম, সেখানে এখন দেখা যাচ্ছে যে মানুষ স্বস্ব কাজে ব্যস্ত হওয়ার কারণে সামাজিক কোনো নিয়ম নীতি আর মানা হচ্ছে না। মাদকাসক্তি, নতুন নতুন মাদকের উদ্ভব হচ্ছে এই শিল্প বিপ্লবের কারণে, অর্থাৎ মানুষ যত উন্নত হচ্ছে মানুষের সৃষ্ট এই বিভিন্ন রকম সমস্যাও ততটাই বেড়ে যাচ্ছে। সামঞ্জস্য বিধানে ব্যর্থতা হচ্ছে, অর্থাৎ দেখা যাচ্ছে একজন মানুষ সে হয়তো বাংলাদেশের উত্তরাঞ্চলে বসবাস করে, তাকে যদি দক্ষিণাঞ্চলে কোনো একটা জায়গায় চাকরির জন্য নিয়োজিত করা হয় দেখা যাচ্ছে সেখানে সে সামঞ্জস্য বিধানে ব্যর্থ হচ্ছে, ফলশ্রুতিতে তার মনসামাজিক বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে এবং সন্তানদের মধ্যেও নিরাপত্তাহীনতা কাজ করে। কারণ যখন কোনো পরিবারের মা এবং বাবা উভয়ই কোনো কর্মে নিয়োজিত থাকবেন তখন তাদের সন্তানদের দেখাশোনার ভারটি কে বহন করবে, এরকম ক্ষেত্রে সন্তানরা নিরাপত্তাহীনতার মধ্যে মানুষ হয়। এবং সবচেয়ে বড় যে সমস্যাটি সৃষ্টি হয় শিল্প বিপ্লবের কারণে সেটা হচ্ছে স্বাস্থ্যহীনতা, কারণ এই শিল্প বিপ্লবের কারণে মানুষ এত বেশি কর্মে নিয়োজিত থাকে যে নিজেকে নিয়ে ভাবার কোনো সময় নেই। যেমন যে ব্যক্তি কম্পিউটার ব্যবহার করে আউটসোর্সিং করে, অর্থাৎ ঘরে বসে রাত্রিকালীন কাজ করে টাকা ইনকামের চিন্তায় থাকেন, তিনি তার স্বাস্থ্য চিন্তা করেন না, যে কারণে দেখা যাচ্ছে এই শিল্প বিপ্লব আমাদের যতটা দিয়েছে তার চেয়েও বেশি কেড়ে নিচ্ছে। এবং অপসংস্কৃতির অনুপ্রবেশ ঘটছে, তোমরা ইতিমধ্যে ডিশ অ্যান্টেনার কল্যাণে হয়তো জেনে থাকবে যে বাংলাদেশের প্রায় 56টির মতো চ্যানেল রয়েছে, সেগুলো হয়তো কেউ কখনো দেখে না, কিন্তু ভারতীয় বা বিশ্বের অপর অপর দেশের যে চ্যানেলগুলো সেগুলোতেই মানুষ সবসময় ঘোরাফেরা করে। এ কারণে দেখা যাচ্ছে তাদের যে সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ সেগুলো আমাদের মাঝে এখন আচরিত হচ্ছে, অর্থাৎ সেগুলো আমরা এখন পালন করছি, ফলশ্রুতিতে আমাদের হাজার বছরের গড়ে ওঠা বাঙালি সংস্কৃতি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখব অর্থনৈতিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের কী কী নেতিবাচক প্রভাব রয়েছে। প্রথমে তৈরি হচ্ছে বেকারত্ব, তারপরে মূল্যহীন শ্রম, শিশু শ্রমের সুযোগ সৃষ্টি হচ্ছে, পেশাগত দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, কৃষি উৎপাদন হ্রাস পাচ্ছে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। তোমরা
জেনে থাকবে যে বেকারত্ব বৃদ্ধি পাওয়ার পিছনে শিল্প কারখানা স্থাপন একটি অন্যতম কারণ। কারণ দেখা যাচ্ছে যে শিল্প প্রতিষ্ঠানসমূহ উন্নত যন্ত্রপাতি ব্যবহার করার কারণে সেখানে শ্রমিক সংখ্যা কম লাগে। এ কারণে আগে যতটুকু শ্রমিক লাগতো, আগে মনে করে একটা প্রতিষ্ঠানে 100 জন শ্রমিক লাগতো, সেখানে উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি বা রোবটের ব্যবহারের কারণে সেখানে মানুষের ব্যবহার লাগছে 2 জন বা 3 জন, তাহলে বাকি 98 বা 97 জন ব্যক্তি বেকার হয়ে যাচ্ছে। এই কারণে শিল্প বিপ্লব বেকারত্বকেও প্রমোট করে বা বেকারত্বের পেছনে অনুঘটক হিসেবে কাজ করছে। আরেকটি হচ্ছে মূল্যহীন শ্রম। মানুষের যে শ্রমগুলো সেগুলো অনেকটাই মূল্যহীন হয়ে পড়ছে, কারণ এখন মানুষের চেয়ে আমরা যদি প্রযুক্তিকে ব্যবহার করি তাহলে সেই কাজটি আরও নিপুণভাবে করা সম্ভব হয় এবং তার আউটপুট বা ফলাফল অনেক বেশি হয়, যে কারণে মানুষের শ্রমটা হয়ে পড়ছে মূল্যহীন। এবং দেখা যাচ্ছে যে এখন অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন কারখানাগুলোতে শিশুদের কর্মী নিয়োজিত হওয়ার সুযোগ সৃষ্টি হচ্ছে, যে কারণে যে শিশুটির হাতে থাকার কথা বই কলম, সে শিশুটি এখন কলকারখানায় যন্ত্রপাতির ব্যবহার করছে। এটা আমাদের সমাজ ব্যবস্থার উন্নতির পিছনে বড় রকমের একটি বাধা। আর তোমরা জেনে থাকবে যে 2013 সালে বাংলাদেশে অন্যতম একটি পেশাগত দুর্ঘটনা ঘটেছিল, সেটা ছিল রানা প্লাজা ধস। তো রানা প্লাজা ধসে প্রায় 2000-এরও বেশি মানুষ মৃত্যুবরণ করেছিলেন এবং অনেক বেশি মানুষ সেখানে আহত হয়েছিলেন। সেই মানুষগুলো এখন পঙ্গুত্ব বরণ করে খুব মানবেতর জীবনযাপন করছে। এটি পেশাগত দুর্ঘটনার অন্যতম একটি কারণ। এছাড়াও তার কিছুদিন পরেই আমরা দেখতে পেয়েছি গাজীপুরে স্পেকট্রাম নামক একটি গার্মেন্টসের, সেখানেও পেশাগত দুর্ঘটনা ঘটেছিল। এই সব দুর্ঘটনা মূলত শিল্প বিপ্লবের উন্নতির কারণেই ঘটে থাকে, কারণ যত বেশি উন্নত যন্ত্রপাতি ব্যবহার করা হবে তত তার ব্যবহার হতে হবে নিখুঁত। আর এই নিখুঁত ব্যবহার বা এর যদি পূর্ণাঙ্গ ব্যবহার কেউ যদি নিশ্চিত না করতে পারে তখনই সেখানে কোনো সমস্যা সৃষ্টি হয়। তারপরে কৃষি উৎপাদন হ্রাস। আমরা আগেই বলেছি যে শিল্প বিপ্লবের কারণে কৃষি জমি এবং কৃষিকাজ আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, কারণ কৃষিতে যে ইনকাম তার চেয়ে শিল্পক্ষেত্রে ইনকাম অনেক বেশি। এ কারণে মানুষ কৃষি জমিকে আস্তে আস্তে শিল্প প্রতিষ্ঠানের জন্য ছেড়ে দিচ্ছে এবং সেখান থেকে অধিক লাভের আশায় তারা কৃষি উৎপাদন আর করছে না। এবং আরও দেখা যাচ্ছে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধির আরেকটি কারণ হচ্ছে মানুষের হাতে যখন টাকার পরিমাণ বা অর্থের পরিমাণ বেশি থাকে তখন সে অনেক দাম দিয়েও একটা দ্রব্য কিনে, এই কারণেই দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল অর্থনৈতিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের বিভিন্ন নেতিবাচক প্রভাব। আর বাংলাদেশে শিল্প বিপ্লবের কী কী নেতিবাচক প্রভাব আমরা দেখি, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। সামাজিক বিচ্ছিন্নতা, সামাজিক নিরাপত্তাহীনতা, বেকারত্ব, আবাসিক সংকট, নৈতিকতা ও মূল্যবোধের অবক্ষয়, পারিবারিক ভাঙ্গন, মূল্যহীন শ্রম, পারিবারিক বিশৃঙ্খলা, সামাজিক সমস্যা, অপরাধ প্রবণতা বৃদ্ধি, ভৌগোলিক পরিবেশের অবনতি। এই যে সমস্যা, এই সমস্যাগুলো মূলত শিল্প বিপ্লবের কারণেই আমাদের সমাজে সৃষ্টি হয়েছে এবং এই সমস্যাগুলো আমাদের সমাজকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। যেমন আমরা যদি দেখি যে সাংস্কৃতিক আগ্রাসন ও অপসংস্কৃতির অনুপ্রবেশ, এই একটিমাত্র সমস্যাই আমাদের পারিবারিক ভাঙ্গন সৃষ্টির জন্য অন্যতম কারণ হিসেবে কাজ করছে। এখন আমরা দেখব সমাজকর্ম পেশার বিকাশে শিল্প বিপ্লবের কী ভূমিকা রয়েছে। তোমরা জেনে থাকবে যে শিল্প বিপ্লবকে বলা হয় সমাজকর্ম পেশার উদ্ভবের জননী, কারণ এই শিল্প বিপ্লবের মাধ্যমে মানুষের যেসব সমস্যার সৃষ্টি হয়েছে সেই সব সমস্যাকে মোকাবেলা করার জন্য ইংল্যান্ডে পেশাদার সমাজকর্মের সৃষ্টি হয়। এই সমাজকর্ম প্রথমত সৃষ্টি হয়েছিল চার্চগুলোতে দান কার্যক্রম পরিচালনার মাধ্যমে। পরবর্তীতে এই শিল্প বিপ্লবের কারণে যখন সামাজিক বিচ্ছিন্নতাবোধ, পারিবারিক ভাঙ্গন, তারপরে অবাধ যৌনতা এরকম বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হলো, তখন সেগুলোকে মোকাবেলার জন্য পেশাদার দায়িত্বশীল কোনো কর্মীর প্রয়োজন হয়। এই পেশাদার দায়িত্বশীল কর্মীর প্রয়োজনীয়তা পূরণের লক্ষ্যেই সমাজকর্ম চার্চ থেকে বের হয়ে মূলত জনমানুষের সেবায় নিয়োজিত হয়। এই সমাজকর্ম পেশার উদ্ভব ও বিকাশে শিল্প বিপ্লব এতটাই বেশি জরুরি ভূমিকা পালন করেছে যে এজন্যই আর্নল্ড টয়েনবি বলেছিলেন যে সমাজকর্ম হচ্ছে শিল্প বিপ্লবের ফলাফল। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা একটু নিজেদেরকে মূল্যায়ন করব।
বাষ্প ইঞ্জিন কে আবিষ্কার করেন এবং কত সালে শিল্প বিপ্লব শব্দটি প্রথম কে ব্যবহার করেন? আর্নল্ড টয়েনবিল লেখা প্রবন্ধটির নাম কি? এগুলো আমরা আলোচনায় বলেছি, তোমরা এখান থেকে জেনে নিবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের ক্লাসের একদমই শেষ প্রান্তে চলে এসেছি। তোমাদের জন্য একটি বাড়ির কাজ থাকবে। বাড়ির কাজটি হচ্ছে, শিল্প বিপ্লবের নেতিবাচক দিক সমূহের মোকাবেলায় সমাজকর্ম কী ভূমিকা রাখতে পারে, তোমরা এটি বিশ্লেষণ করবে। তোমরা ইতোমধ্যে তোমরা শিল্প বিপ্লবের ইতিবাচক এবং নেতিবাচক বিভিন্ন প্রভাব তোমরা দেখতে পেয়েছ। এই প্রভাবসমূহ শুধু একজন মানুষ নয়, পুরো সমাজের জন্যই অনেক বেশি ক্ষতিকর। এই ক্ষতিকর প্রভাবগুলো মোকাবেলায় একজন সমাজকর্মী হিসেবে তুমি কি কি ভূমিকা পালন করতে পারো, তার উপর একটি নোট তৈরি করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, একে অন্যের প্রতি মানবিক আচরণ করবে। সবাইকে ধন্যবাদ।